আ করো লিলি, আ করো লিলি, আ করো। যা, খেতেই লাগবে না তোর। লিলি সারাদিন বাড়িতে কত সুন্দর সুন্দর পোজ দেয় দেখো, ও ঘরে বসে কত দুষ্টুমি করে আর তার সাথে সাথে খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো তোলে। আরে দিদি এই লিলি গাছটা কোথায় পাও তুমি দিদি? আমার না এই গাছটা লাগবে, যেখানে এত সুন্দর সুন্দর সাদা ফুল থাকবে, এত সুন্দর সুন্দর লিলি থাকবে। দিদি আমাকেও একটা গাছ দাও না এরকম। দিদি গাছ না হলেও তুমি একটা লিলি দাও না, অ্যাটলিস্ট তো দাও একটা কিছু। একে দেখো, এ মাছ ধরার জন্য জলে নেমে পড়েছে। দেখিস মাছ ধরতে গিয়ে মা আসিনা তোকে টেনে নিয়ে চলে যায়। উঠে আয় তাড়াতাড়ি, চুমু খাওয়া হয়ে গেছে, এবার বেশিক্ষণ থাকলে তোকে টেনেই নিয়ে চলে যাবে। টমি সারা রাত ইউটিউবে ভিডিও দেখে এখন দিনের বেলা ওর ঘুম পাচ্ছে। এই কি হয়েছে? কে, কোথায়, কিভাবে, কেন? একে দেখে বুঝতেই পারছি না এটা কুকুর নাকি বাদর। এ তো দেখতে একদম ছোট্ট একটা বাদরের বাচ্চা মনে হচ্ছে।